হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রান্না করব আমি মুরগির চামড়া এবং পা। দিয়ে দিলাম তেল আর পেঁয়াজটি দাগ করে নেব ভালো করে। দিয়ে দেব তেজপাতা, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ। দিয়ে দেব লবণ, ভালো করে যেন তাড়াতাড়ি লাল হয়ে যায়। আদা রসুন দিব 2 টেবিল চামচ, রসুন বাটা দেব। ভালো করে লাল হলে একটু পানি দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম এখানে 2 চামচ, মরিচ 3 চামচ, রেডিমিক্স মুরগির মাংসের মশলা দিয়ে দিলাম 2 চামচ, জিরার গুঁড়া 1/2 চামচ, ধনিয়ার গুঁড়া 1/2 চামচ। এবার মুরগির চামড়া আর পা দিয়ে দিব। আলু দিয়েছি এখানে 4টি বড় দেখে। এখানে আমার চামড়া আর মুরগির পা ছিল 1.5 কেজির মতো। এবার ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব। দেখুন, আমি একটু সামান্য পানি দিয়েছিলাম, কারণ এগুলো মুরগির পা, না হয় লেগে যাবে নিচে। এবার দেখুন অনেকটা কষে এসেছে আর নিচে লেগেও যাচ্ছে। খেয়াল রাখবেন যেন নিচে লেগে না যায়, কারণ এখানে আমি আলু দিয়েছি, এই জন্য আলু নিচে লেগে যাচ্ছিল। ভালো করে মাঝে মাঝে নাড়া দিতে হবে যাতে লেগে না যায়, পুড়ে না যায়। এবার এখানে পানি দিয়ে দেব। হ্যালো গাইস, দেখুন আমার মুরগির পা এবং চামড়া রেডি হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।